नहीं नहीं साथ এখন আমাকে বিরিয়ানি বানাতে হবে ফিঙ্গার ক্রসড চল কোথায় যাবো আমরা ভলিউম আপ এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু আনাদার ব্লগ আমরা কালকে একটা ব্লগ শেয়ার করেছিলাম আমি এডিটার আমি এডিট করি আমি আমাদের 25K স্পেশাল একটা ভিডিও শেয়ার করেছিলাম আজকে আমি আবার একটা ব্লগ শেয়ার করছি বিকজ আজকে স্যাটারডে আর ওয়েদারটা অসাধারণ ফার্স্টে আমাদের কি প্ল্যান হয়েছিল বল ফার্স্টে আমাদের আজকে প্ল্যান হয়েছিল বাড়িতে বিরিয়ানি বানানো মাটন বিরিয়ানি বানানো হবে কারণ একদিন আমি চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম আর ইট ওয়াজ অসম তো আমি ভেবেছিলাম এইবার মাটন দিয়ে ট্রাই করি কারণ মাটনটা একটু ট্রিকি হয় বানানো তো ইভেন অর্ডারও দিয়ে দিয়েছিলাম যাকে বলেছিলাম তাকে বলেছিলাম যে আমি আরেকবার কনফার্ম মানে রিকনফার্ম করবো দেন তুমি পাঠিও ও বোধহয় ভুলে গেছে যে আমি রিকনফার্ম করিনি আমার গেলে বৃষ্টি যা পড়েছে সকালে ওই ভেবে আসেনি না মানে ওকে তো আমি কনফার্মই করিনি আমি ওকে বলেছিলাম যে আমি অর্ডার দিয়ে আমাদের এখানে না আগে একটু বলে রাখতে হয় দেন আরেকবার রিকনফার্ম করতে হয় তো রিকনফার্মটা আমি আর করিনি এমন নয় আমি অর্ডার দিয়ে ক্যান্সেল করেছি আমি ওটা করি না এই বৃষ্টির ওয়েদারে বাইরে না বেরিয়ে বাড়িতে থেকে কি করব যদিও প্রীতমের খুব মন খারাপ কারণ হচ্ছে ও দুদিন পাই ঘুমানোর জন্য ওকে নিয়ে আমি বেরিয়ে যাই স্যাড লাইফ তোমাদেরকে আরেকটা জিনিস বলি আজকে প্রীতম আমাকে ভীষণ সুন্দর একটা জিনিস বানিয়ে খাইয়েছে রুটি ম্যাগি তাই তো বল কি করে বানিয়েছিস কিছুই না এটা আমি একটা ইউটিউবে ভিডিও দেখেছিলাম ওখানে দেখাই পুরনো রুটিকে মানে পাতলা পাতলা ভলিউম আপ এখানে পুরনো রুটিকে পাতলা পাতলা করে কেটে মানে ফ্ল্যাট নুডলস গুলো হয় না ওই টাইপের কেটে তারপরে ওটাকে দিয়ে ম্যাগি বা চাউমিন টাইপের বানাচ্ছিল তো আমিও ওটাই করলাম বেসিক্যালি 4-5টা রুটি ছিল ওগুলোকে পাতলা পাতলা করে কেটে পুরো ম্যাগির প্রিপারেশনে মানে ম্যাগি যেমন আমি ফ্রাইড ম্যাগিটা যেমন বানাই ওইভাবে ওটা বানিয়েছি আমি আজকে ওকে বলেছি যে তুই লাঞ্চ নিয়ে খেয়ে নে আমার আর ইচ্ছে করছে না লাঞ্চ করতে আমার কেমন একটা অ্যাসিডিটি হয়েছে কালকে এত কিছু খেয়েছি ভালো লাগছে না আমাকে বললো যাওয়ার আগে তুই কনফার্ম তো খাবি না আলাম হ্যাঁ কনফার্ম তুই খেয়ে নে তুই কনফার্ম তো খাবি না আলাম না খাবো না তখন আনলো খাবারটা বানিয়ে আমি তখন বুঝতে পারলাম কেন বলেছে কারণ ওর আগে আমি শেষ করে ফেলেছি এত ভালো হয়েছিল চল কোথায় যাবো আমরা হাই তুলছিস কেন এমনি ওয়েদারটার জন্য ঘুম ঘুম পাচ্ছে চলো চলো কি অবস্থায় সিঁড়িটার করে রাখে এরা এখন যা ওয়েদার না মানে কিছুদিন আগে যে কি বিকট বাজে তীব্র গরম ছিল সেটা জাস্ট ফিলই করা যাচ্ছে না এত সুন্দর ওয়েদার আরাম লাগছে শান্তি লাগছে পুরো চলো আজকে রাস্তাটা দেখাতে দেখাতে তোমাদেরকে একটা ছোট্ট গল্প শেয়ার করি আমার না একদম ইচ্ছে ছিল না আমি গুড়গাঁওতে সেটেল করব তোমরা হয়তো অনেকেই জানো আমি বলেও ছিলাম যে প্রথম যখন এসেছিলাম আমি বেরোতে চাইতাম না আস্তে আস্তে মানুষের সবটা অভ্যেস হয়ে যায় অ্যান্ড সত্যি বলতে আমার গুড়গাঁওয়ে থাকতে এখন খুব একটা খারাপ লাগে না ঘুরতে যাই এদিক ওদিক যাই একটু একটু বন্ধুও আছে এখানে এখন আর এই গুড়গাঁওয়ে বিভিন্ন রাস্তা যেখানে আমরা ঘুরে বেড়াই তার মধ্যে আমার ভীষণ পছন্দের একটা জায়গা হচ্ছে দিল্লিতে এটা ঠিক গুড়গাঁওতে নয় এয়ারপোর্টের কাছে একটা জায়গা যেহেতু আমরা এয়ারপোর্টের কাছেই থাকি একটু এলেই আমরা এই হাইওয়েটা দিয়ে সুন্দর ফ্লাইটকে স্পট করতে পারি এখন যে অবস্থা তাতে ফ্লাইট স্পট করতে ভালো লাগে কিন্তু চাপতে ভয় লাগে এটা হয়তো আমার একার নয় সবারই তোমরা হয়তো অনেকেই জানো আমি নিজেও একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে ফ্লাইটে চাপতে আমার একটা অন্যরকম অ্যাংজাইটি আছে বহুদিন আমি চাপিনি অনেক দিন পর আমি ভয় কাটিয়ে চেপেছিলাম যেটুকু বা ভয় কাটিয়েছিলাম এখন যা ঘটনা ঘটছে আমার ভয় আবার ডাবল হয়ে গেছে চোখের সামনে ফ্লাইটটা ল্যান্ড করলো আর আমি প্রীতমকে এটাই বললাম যে দেখ এরা এখানে যারা আছে তারা বলবে যে ল্যান্ডেড সেফলি তো এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট হয়ে গেছে এখন যেন মনে হয় ভালোভাবে বাড়ি পৌঁছানো আর সত্যি বলতে এখন আমি না মানে ঘুরতে যাওয়া তো ফ্লাইট ইনক্লুডেড থাকলে অ্যাভয়েড করতে শুরু করেছি যাই হোক আমি এখানে খুঁজছিলাম চায়ের দোকান ওয়েস্ট বেঙ্গলের মতো না আমাদের গুড়গাঁওতে বা দিল্লির সাইডে আমি জানি না দিল্লিতে কি আছে এইদিকে না চায়ের দোকান খুঁজে পাওয়া যায় না কত খুঁজলাম মোমো ফুচকা বার্গার সব আছে স্ট্রিট ফুড চা নেই আমাদের বাড়ি ফেরার পথে এই যে রাস্তাটা আছে এটা কি যে অপূর্ব লাগে আমি তো একটা সাইডের ভিডিও করেছি আর একটা দিক মানে দুটো যদি একসাথে আমি ভিডিও নিই বোঝা যাবে যে কি অপূর্ব রাস্তাটা এখান থেকে সানসেট দেখতে ভীষণ ভালো লাগে আমি আগে শেয়ারও করেছিলাম যাই হোক আর কথা নয় চলে এসেছি বাড়ি এখন আমাকে বিরিয়ানি বানাতে হবে মাটন পাইনি দেরি হয়ে গেছে রাস্তায় আস্তে আস্তে বলছি একটু দেখ না পাই কিনা চিকেন অর্ডার দেওয়া হয়েছে আমাকে চিকেন বিরিয়ানি বানাতে হবে Yes. 2.5 ঘন্টা লাগে আমার বিরিয়ানি বানাতে Yes. কি হচ্ছে
এটা আমাদের ফ্ল্যাট, দেখাচ্ছি সবাইকে। প্রীতম খেতে চেয়েছে আর আমি ওকে বানিয়ে দেবো না, সেটা কি হয়? ফাইনালি আমি বিরিয়ানি বানিয়েছি, মানে সব কিছু করে অ্যাসেম্বল করে জাস্ট দমে দিয়েছি। বিরিয়ানিটা হচ্ছে, হলে তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো। অনেকক্ষণ সময় লাগে, 2-2.5 ঘন্টা সময় লাগে। আজকে প্রীতমও এসিতে বসেনি, যেহেতু আমি রান্না করছি ওই জন্য আমাকে সাথ দেওয়ার জন্য এখানে বসে আছে আর বসে বসে মুভি দেখছে। হলো, ফিঙ্গার ক্রসড। এবার বিরিয়ানিটাকে প্রপারলি সার্ভ টার্ভ করে দেখবো কেমন হয়েছে। প্রচণ্ড টায়ার্ড লাগছে। এবার আমি খাওয়া দাওয়ার পর, মানে খাওয়া দাওয়ার আগে একবার স্নান করব, স্নান করে খাবো, কারণ আজকে পুজো প্রীতমে দিয়ে দিয়েছে, কারণ এসে থেকে আমি বিরিয়ানির প্রিপারেশন শুরু করে দিয়েছি। অ্যান্ড ব্যাস, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।